নারায়ণ ভাই, ভিডিওটা ধাক্কা দিয়েন না, শুনে যান, আমার কথাগুলো শুনে যান। এখন বাজে 5:30। আমি 3টা বাজে উঠছি, উঠে নামাজ পড়ছি, তাহাজ্জুদ নামাজ পড়ছি, সেহরি খাইছি, খাইয়া এখন সকালবেলা একটু ছাদে ঘুরতে আইছি। এই সকালবেলার যে ঠান্ডা ঠান্ডা বাতাসটা, এগুলা নামাজিদের জন্য। এই ঠান্ডা বাতাস, এই সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর মজা লাগে, অনেক ভালো লাগে এই সুন্দর পরিবেশটা। এই পরিবেশটা যারা বেনামাজি, যারা নাস্তিক, যারা অন্য মানুষরে বলে নাকি ভণ্ডগিরি করে, তাদের জন্য না। এই সুন্দর মুহূর্তটা, সুন্দর সময়টা একমাত্র নামাজিদের জন্য। বেনামাজি তো শুধু অন্যেরে কটূক্তি করতে পারে, যে ও হলো ভণ্ডগিরি করে, ও মানুষের দেখায়। আচ্ছা, আপনারাই বলেন, একটা মহিলা মানুষ যদি রাতের অন্ধকারে উঠে নামাজ পড়ে, রোজা থাকে, এটা কি কারে ভণ্ডগিরি করা হইলো, না লোক দেখানো নামাজ পড়া হইলো, না লোক দেখানো মানুষটা কিছু করা হইলো? বলেন। বিচারটা আমি আপনাকে, আমার যত মুসলিম নামাজি আল্লাহ ভাই বোন, তাদের কাছে দিচ্ছি। আচ্ছা, আপনারাই বলেন, রাতের অন্ধকারে যদি উঠে কেউ তাহাজ্জুদ নামাজ পড়ে, এটা কি কেউ ভণ্ডগিরি করে? কোন আমি ভাই বিচারটা একদম আল্লাহর কাছেই দিলাম, যে আমি ভণ্ডগিরি করি না আমি আমার রবের ভয়ে আমি এই কাজগুলো করি, সেটা আমি আর আমার অন্তরে জানে। আমি এই কথা কাউকে বলবো না। আমার সাথে যারা এই ধরনের কথা বলবে, তাদের বিচার আল্লাহর কাছে। আমি ভণ্ডগিরি করি না কি করি, সেটা আল্লাহই বিচার করব। দুনিয়ার কারো কাছে আমি বিচার দেই না, দুনিয়ায় কারো কাছে আমি বিচার দেই না। কারণ আমি একজন অসহায় মহিলা মানুষ, বিধবা একজন মহিলা মানুষ। আমার